আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি কিং ব্র্যান্ডের প্রফেশনাল গ্রাইন্ডার মেশিন। তো এই গ্রাইন্ডার মেশিনটির ভিতরে কি কি আছে দেখুন। এটা হচ্ছে ম্যানুয়াল গার্ড আর এরপরে হচ্ছে আপনার একটি কোম্পানির অরিজিনাল কার্বন সেট, এক সেট কার্বন দিয়ে দিয়েছে কোম্পানি। আর হচ্ছে মেন মেশিন। এই মেশিনটি আমরা 1250 ওয়াট মেশিন। এটা হলো ব্লেড গার্ড। আর আর এখানে আছে আপনার হলো হ্যান্ডেল আর হলো ব্লেড খোলার একটি প্লেট। তো মেশিনটাকে আমরা চালিয়ে দেখবো যে কিভাবে রিভিউ পাচ্ছি, কীরকম রিভিউ আসে। তো ভিউয়ার্স, এই মেশিনটি যদি আপনারা কিনেন তাহলে ভালো রিভিউ পাবেন, ভালো চলবে 1200 ওয়াট। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।